লাগাবে, তুমি এরকম লাগাবে, এরকম না, হ্যাঁ তুলি, একদম তুলি হয়ে গেছে, হয়ে গেছে। আর এই যে মোটা হয়ে গেছে, এবার কমিয়ে দিয়ে কি এরকম করে বসে? না, এটা দিয়ে করতে হবে না, এটা লাগবে ওইটা, ওইটা না। আবার গরম করো, আবার গরম করো। উঠে আসলো, গরম এখন উঠবে না কিন্তু, হ্যাঁ উল্টি উল্টি হয়ে গেছে না। দেখছো প্লেন কিন্তু বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে হলো, উল্টি উল্টি শেষ হলো, প্লেন হলো। এবার যদি লোকে বুঝতেই না পারে ঝালাই করেছো, অথচ লিকেজ থাকবে না। তাহলে প্রতিশালায় এটা ব্যবহার করা দরকার না, যদি তোমার ভুল হয়, কিন্তু তুমি উল্টি দাওনি, কিচ্ছু হয়নি, কোনো কিছু ইয়ে পড়ে না, দেখো প্লেন দারুণ দারুণ হয়েছে। প্লেন সোয়াগারে দিলে কি হয় স্যার? গ্লেজিং করানো শেখানো হচ্ছে।